এই শাকটির নাম কুমড়ো শাক। দেখুন কত সুন্দর দেখতে। হ্যাঁ, পাতা ও গাছ একটু খসখস করে, কিন্তু এই শাক রান্না করলে খুবই নরম হয়ে যায়। কুমড়ো শাকে থাকে প্রচুর ফাইবার, তার জন্য কোষ্ঠকাঠিন্য দূর হয়। আবার দৃষ্টিশক্তি বাড়াতেও খুব সাহায্য করে। সপ্তাহে 2-3 বার কুমড়ো শাকের সবজি, স্যুপ বা কুমড়ো পাতার রস যদি খাওয়া হয়, তাহলে চোখের ছানি অনেক কমে যায়। কুমড়ো শাক দাঁত ও হাড় মজবুত করতেও বেশ সহায়ক ভূমিকা পালন করে। দেখুন তো কত অসাধারণ হয়েছে।